আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু তাহসিন ব্লগ। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো বরাবর মতো আমি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও চলে আসছি। এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি মার্কেট অফ কাটাবন। তো এখানে কিন্তু আমরা জানি বরাবর মতো যে মাছ থেকে শুরু করে এ টু জেড সব কিছু পাওয়া যায়। ইভেন পাখি, কুকুর যা আছে যাবতীয় সব কিছু কিন্তু এটা পাওয়া যায়, কারণ আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় একটি মার্কেট কিন্তু এই কাটাবন মার্কেট। তো এই কাটাবন মার্কেটে কিন্তু আমি একটি দোকানে ভিডিও করার জন্য আসছি। এই দোকানের নাম হচ্ছে পেট ওয়ার্ল্ড, নাম্বার হচ্ছে 22। তো এই দোকানে আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো ভিউয়ার্স, আমার চ্যানেলে এখনও যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থেকে বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, ইভেন কমেন্টের মাধ্যমে জানাবেন আসলে এই দোকানের ভিডিওটি কেমন হলো। তো আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। তো ভিউয়ার্স, কথার বাড়াবো না, চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। তো ভাই আমরা কিন্তু অনেক এই দোকানের তো এইখানে আমরা কিন্তু আসি আপনাদের এরকম কিছু কালেকশন দেখাবো যেগুলো কাটাপোনার অন্য সব অ্যাভেলেবেল দোকানে পাবেন না। এখানে দেখা যাচ্ছে যে বিড়াল থেকে শুরু করে পাখি, ইভেন এইগুলোর লালন পালনের যেসব প্রোডাক্ট সব কিছু নিয়ে আমরা আশা করি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। তো নাইট ভাই, আজকে আমরা আপনার দোকানে তো অনেক ধরনের এই পাখি দেখতে পাচ্ছি, বিড়ালও দেখতে পাচ্ছি। তো এইসব বিড়াল আপনারা কোথা থেকে ইম্পোর্ট করে আসেন? এগুলো ইম্পোর্ট না, এখানে সবই এদের বাংলাদেশে জন্ম। বাংলাদেশে যারা ব্রিডার আছে তাদের কাছ থেকে আমাদের কালেকশন করা। তাহলে ভাই আমরা আজকে ফার্স্ট টাইমে আপনার সাথে কোন ভিডিওটি দিয়ে শুরু করবো, আসলে পাখি না বিড়াল? আমরা বিড়াল দিয়ে শুরু করি। এখানে কিছু আমাদের বিড়াল আছে, ট্রিপল কোটের পার্সিয়ান, সেমি পাঞ্চ ফেস। এই যে এটা হচ্ছিল পার্সিয়ান। জি, এগুলো ট্রিপল কোটের সেমি পাঞ্চ। আচ্ছা, এইটার বয়সটা কত আছে? এটা 2 মাস বয়স। এটা 2 মাস বয়স? জি, মেল বিড়াল। আচ্ছা, এইটা কি আমাদের বাংলাদেশি বিট? জি, বাংলাদেশি বিট। আচ্ছা, এটার সাথে আমরা দেখতে পাচ্ছি আরো একটা ছোট কি মেল ফিমেল? না, এখানে দুইটাই মেল, ফিমেলটা সেল হয়ে গেছে। এই দুইটাই মেল? জি, দুইটাই মেল। তো ভাই এইটার প্রাইসটা কত? এগুলো আস্কিং প্রাইস 27,000। এটা আস্কিং প্রাইস হচ্ছে 27,000 টাকা। জি। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু বুঝতে পারছেন এই যে এগুলো বলা হয় পার্সিয়ান ক্যাট। তো এইগুলা দেখা যাচ্ছে একটু রেয়ার আইটেমের। আমরা বিড়াল তো সবাই মোটামুটি পছন্দ করি। তো আশা করি এই সব বিড়াল আপনারা নিতে পারবেন। কিন্তু এইটার বয়স খুবই কম, 2 মাস ভাইয়া কিন্তু বলছে। তো এইটার প্রাইস দিচ্ছে 27,000 টাকা। মেনকুনের সাথে ট্যাপি পার্সিয়ানের মিক্স, অনেক সুন্দর একটা বিড়াল, বাঘের শেপের। এটা মেনকুন অ্যান্ড ট্যাপি পার্সিয়ান, এই দুটার মিক্স। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা সাইজও মোটামুটি অনেক বড় সাইজ। দেখতে পাচ্ছেন বিড়ালটি কিন্তু খুবই অসাধারণ। তো এটার বয়স কত আছে ভাই বর্তমানে? এটার 1 বছর বয়স। এটার ভ্যাকসিন কার্ড আছে, ভ্যাকসিন দেওয়া আছে, সব কিছু কমপ্লিট। জি। যারা নেবেন তাদের এটা ভ্যাকসিন দেওয়ার জন্য কোনো টেনশন করতে হবে না। তারা কিন্তু অলরেডি ভ্যাকসিন দিয়ে দিচ্ছে। আর এটার বয়স হচ্ছে 1 বছর। ভাই এটা আস্কিং প্রাইসটা কত? এটা 30,000 টাকা আস্কিং প্রাইস। আচ্ছা, এটা মার্কেটে অ্যাভেলেবল রেগুলার প্রাইস কত হবে? এটা নর্মালি আপনার 35-40 করে আস্কিং প্রাইস থাকে।
আচ্ছা 40,000 টাকা আর কি এটা রেগুলার প্রাইস হয়। তো আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এই প্রাইসটা আসলে। আচ্ছা ভাই আপনার এই ভিডিও অফারটা কতদিন থাকে? এক সপ্তাহ। এই ভিডিও অফারটা ভিডিও 1 সপ্তাহ থেকে, তো 1 সপ্তাহের মধ্যে আপনারা যারা আসবেন অবশ্যই তাহসিন ব্লগের কথা বলবেন, তাহলে আপনারা এই বিড়ালটি 30,000 টাকাতে পেয়ে যাচ্ছেন। খুবই বিগ সাইজের একটি বিড়াল, ইভেন এটা খুবই ফ্রেন্ডলি একটি বিড়াল, দেখতে পাচ্ছেন। এখানে আরো একটা বিড়াল দেখতে পাচ্ছেন ভাই, এই বিড়ালটার নাম এটা পার্সিয়ান। এটাও পার্সিয়ান ক্যাট। তো এইটা তো আমরা দেখতে পাচ্ছি অনেক বড় সাইজের জি, এটা বড় সাইজ। তো ভাই এইটার বয়সটা বর্তমানে কত আছে? এটা 1.5 বছর বয়স। এটা ভ্যাকসিন কার্ড নেই। এটা হচ্ছে 1.5 বছর বয়স এবং ভ্যাকসিন কার্ড নেই, না দেওয়া নেই। দেওয়া নেই, না। ভ্যাকসিন দেওয়া নেই। তো যারা নিবে তাদের জন্য তো অবশ্যই আপনি ভ্যাকসিন দেওয়ার ব্যবস্থা করে দিবেন। জি অবশ্যই। এইটার বয়স হচ্ছে 1.5 বছর। জি। এইটার আপনি চেষ্টা করতে এটা 20,000 টাকা। 20,000 টাকা। 20,000 টাকা প্রাইস হলে ভিউয়ার্স আপনারা কিন্তু এরকম বিগ সাইজের একটি পার্সিয়ান হোয়াইট কালার ক্যাট পেয়ে যাচ্ছেন। তো বিড়ালটি কিন্তু খুবই অসাধারণ, লুকটা দেখেন। আর এটা কিন্তু খুবই ফ্রেন্ডলি একটি বিড়াল। তো অনেকে কিন্তু বলেন যে আসলে এই বিড়ালগুলো কি কিছু একটা করবে কিনা, আক্রমণ করে কিনা, তবে এইগুলো কিন্তু খুবই ফ্রেন্ডলি। আপনি এটা যেখানে রাখবেন সেইখানে আমরা আরও একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়ের হাতে। তো ভাই এই বিড়ালটার নাম কি? এটা আপনার রেড ডলের মিক্স। এটা অরিজিনাল রেড ডল না, এটা চোখটা ব্লু। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা চোখটা হচ্ছে ব্লু কালার, আর লুকটা কিন্তু একদম মানে অসাম একটি লুক। তো ভাই এটার বয়স কত হবে বর্তমানে? এটা 1 বছর বয়স। এটা হচ্ছে 1 বছর বয়স। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বিড়ালটা কিন্তু খুবই বিস্তারিত একটি বিড়াল, ফ্রেন্ডলি একটি বিড়াল দেখতে পাচ্ছেন। যে বিড়ালটি কিন্তু খুবই শান্তশিষ্ট। তো ভাই এটার প্রাইসটা কত? এটা 18,000। এটার প্রাইস হচ্ছে 18,000 টাকা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভাই এটার নাম জানেন কি? এটা রেড ডলের মিক্স। তো ভাইয়ের হাতে কিন্তু আমরা অলরেডি আরো একটি বিড়াল দেখতে পাচ্ছি। তো ভাই এই বিড়ালটার নাম? এটা পার্সিয়ান। এটা লোমটা প্রায় কেটে দেওয়া হয়েছে। ভাই এইটার বয়স কত হবে বর্তমানে? এটা 2.5 মাস বয়স। এটা হচ্ছে 2.5 মাস বয়স। এটার প্রাইসটা কত দিচ্ছে? এটা 15,000। এটা হচ্ছে 15,000। 15,000 টাকা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা লুকটা কিন্তু খুবই সুন্দর। আমরা আরো একটি বিড়াল দেখতে পাচ্ছি। তো ভাই এইটার নাম কি? এটা পার্সিয়ান। এটা ডাবল কোট। এটা হচ্ছে পার্সিয়ান, এটা হচ্ছে ডাবল কেস। তবে এটার বয়সটা বর্তমানে কত আছে? 2.5 মাস বয়স এটারও। এটাও 2.5 মাস সেম বয়সী। তো এইটার আজকের প্রাইসটা কত দিচ্ছে? এটাও 15,000 টাকা। এটাও সেম প্রাইস 15,000 টাকা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই অসাধারণ একটি বিড়াল। তো এইটা আপনার 15,000 টাকা হলে নিতে পারবেন। তো অবশ্যই যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই ভিডিওর কথা বলবেন। তো এখন আমাদের বিড়ালগুলো দেখানো শেষ। এখন আমাদের এখানে কিছু ভালো মানের পাখি আছে, বাংলাদেশি ব্রিড, সব লোকাল ব্রিডের পাখি। এগুলো দেখে এখন আমরা, লোকাল ভিডিও। জি সবই লোকাল ব্রিডের পাখি। এইখানে আমরা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে অনেক ভ্যারাইটিস আইটেমের কিছু পাখি দেখতে পাচ্ছি। তো ভাই আমরা ফার্স্ট টাইমে এখানে একটি পাখি দেখতে পাচ্ছি, খুবই অসাধারণ একটি পাখি। তো ভাই এই পাখিটার নাম কি? এটা রোজেলা। তো ভাই এইটার বর্তমান এটা কি অ্যাডাল্ট সাইজ? এটা অ্যাডাল্ট সাইজ। এটা মেয়ে। সিঙ্গেলই করতে হয়? না না, এটা জোড়া হয়। ওকে। তো এইটার প্রাইসটা কত দিচ্ছেন? এটা 12,000 টাকা। এটা হচ্ছে 12,000 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পাখিটা কিন্তু খুবই সুন্দর একটি পাখি। তো অনেক শান্তশিষ্ট একটি পাখি। আশা করি এই পাখিগুলো আপনারা নিতে পারবেন, অনেক সুন্দর হবে এই পাখিগুলো। তো এইখানে আমরা আরো একটি পাখি দেখতে পাচ্ছি ভাইয়া, এই পাখিটার নাম কি? এটা লাভবার্ড, লুটিনো অফলাইন। এগুলো সব অ্যাডাল্ট সাইজ, ডিম বাচ্চা করা পাখি, রানিং। তো এইটার বয়স কত হবে বর্তমানে? এটা আপনার 1 বছর প্লাস বয়স, একবার ডিম বাচ্চা করছে। এই পাখির ক্ষেত্রে আপনার অ্যাডাল্ট সাইজ অথবা ব্রিডিং পেয়ার হইতে কতদিন সময় লাগে? 1 বছর হইলে এরা ব্রিডিং পেয়ার হয়ে যায়। ওকে। তো ভাই এইটার প্রাইসটা কত দিচ্ছেন? এটা 10,000 টাকা। এটা হচ্ছে 10,000 টাকা জোড়া। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পাখিটা খুবই কিন্তু অসাধারণ একটি পাখি, ইয়েলো কালার। ভিউয়ার্স খুবই আনকমন একটি পাখি। এইগুলো তো আমাদের বাংলাদেশি বিদেশি না? জি, এগুলো সবই আমাদের লোকাল ব্রিডের। এইখানে আমরা আরো এক জোড়া পাখি দেখতে পাচ্ছি ভাইয়া, এই পাখিগুলোর নাম কি? এটা মুভ লাভবার্ড। এটা হচ্ছে মুখ লাভবার্ড। জি। তবে এইটার প্রাইসটা কত দিতেছে? এটা 6,000 টাকা জোড়া। এটা হচ্ছে 6,000 টাকা জোড়া। এগুলো সবই ব্রিডিং পাখি, ডিম বাচ্চা করা। তবে এইখানে আমরা আরো এক জোড়া পাখি দেখতে পাচ্ছি, এই পাখিগুলোর নাম কি? এটাও লাভবার্ড। এটা রোজি লাভবার্ড। এইগুলো কি অ্যাডাল্ট সাইজ? জি, এগুলো সবগুলো ব্রিডিং পেয়ার, লোকাল ব্রিডের পাখি। ওকে। তবে এইটার প্রাইসটা কত দিতেছে? এটা 5,000 টাকা।
এটা হচ্ছে 5,000 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পাখিগুলো কিন্তু খুবই অসাধারণ একটি পাখি। এটা হচ্ছে লাভবার্ড। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে আরো ইয়েলো কালার একজন পাখি, এই পাখিটার নাম এটা লুটিনো। এটা হচ্ছে লুটিনো। এইটার প্রাইসটা কত দিচ্ছে? এটা 7,000 টাকা প্রাইস। এটা শুধু লুটিনো, ওকে। রানিং পাখি সব। এগুলো আর কি রানিং পাখি, অর্থাৎ এগুলো ডিম বাচ্চা করতে এখন যারা নিবে তাদের এগুলো ডিম বাচ্চা করতে কতদিন সময় লাগবে বলে? এখন আপনার বক্স লাগালে সর্বোচ্চ 2 মাস সময় লাগবে ডিম বাচ্চা করতে। ওকে। তো এইখানে আমরা খুবই আরো একজোড়া খুবই অসাধারণ একটি পাখি দেখতে পাচ্ছি ভাই। এই পাখিগুলোর নাম? এটাও লাভবার্ড, এটা অরেঞ্জ টপ লাইন। ওকে। তো ভাই এইটার প্রাইসটা কত দিচ্ছেন? 8,000 টাকা এটা। এটা হচ্ছে 8,000 টাকা পেয়ার। পেয়ার। এইগুলো তো ব্রিডিং পেয়ার না? জি, এগুলো ব্রিডিং পেয়ার। ওকে। তো ভাই এখানে আমরা আরো একজোড়া পাখি দেখতে পাচ্ছি, এই পাখিটার নাম? এটাও লাভবার্ড। এটা হচ্ছে লাভবার্ড। তো ভাই এইটার প্রাইসটা কত দিচ্ছেন? 5,000 টাকা এটাও। এটা হচ্ছে 5,000 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পাখিগুলো কিন্তু খুবই অসাধারণ। যে আপনারা যারা বাসায় পালতে যাচ্ছেন তাদের জন্য খুবই ভালোভাবে পাখিকে আশা করে দেন। আর এগুলো হচ্ছে ব্রিডিং পেয়ার। তো এটা আপনারা যদি বক্স দিয়ে বসেন তাহলে 2 মাসের মধ্যে আর কি ডিম বাচ্চা করার। ওকে। তবে এখানে আমরা আরো 3টা পাখি দেখতে পাচ্ছি, এই পাখিটার নাম? এটা ককাটেল। এগুলো হচ্ছে কোকাটেল। জি। এর পাশাপাশি যে এখানে আমরা আরো দেখতে পাচ্ছি এগুলো কি কোকাটেল? জি, এগুলো ওকে। তবে এইটা প্রাইসটা কত দিচ্ছে? এগুলো 7,000 টাকা পেয়ার রাখা যাবে। এগুলো সবই রানিং পাখি। এগুলো আছে 7,000 টাকা পেয়ার। এগুলো সবই রানিং পাখি, অর্থাৎ এগুলো মেল ফিমেল মিলানো আছে। জি, মেল ফিমেল মিলানো। ওকে, মেল ফিমেল মিলানো আছে। ভিউয়ার্স আপনারা যারা নেবেন আশা করি পাখিগুলো খুব ভালো হবে। দেখতে পাচ্ছেন এইগুলো কোকাটেল পাখি হয়। সবই এগুলো ডিপোজিট করে উঠে। তবে এইখানে আমরা কিছু আনকমন পাখি দেখতে পাচ্ছি, এইগুলোর নাম কি? এটা ডায়মন্ড ডোগ। ওকে। তো এইটার আপনার প্রাইসটা কত? 2,200 টাকা পেয়ার। এগুলো সব রানিং পাখি, লোকাল বিট। এগুলো বাংলাদেশি বিট, লোকাল বিটের। আচ্ছা, এইগুলোর আপনার ডিম বাচ্চা করতে কতদিন সময় আসতে পারে? 1 থেকে 1.5 মাস। 1 থেকে 1.5 মাসের মধ্যে এগুলো ডিম বাচ্চা করতে পারবে। তো আশা করি এই পাখিগুলো খুবই ভালো হবে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 2,200 টাকা পেয়ার। এর পাশাপাশি আমরা আরও কিছু পাখি দেখতে পাচ্ছি, এই পাখিগুলোর নাম? এটা জাভা, ইন্দোনেশিয়ান। এটা হচ্ছে জাভা ইন্দোনেশিয়ান। আচ্ছা, এইটার প্রাইস? এদের জন্ম ওদের বাংলাদেশেই। এইটার আপনার বাংলাদেশ। সাদাগুলো পড়বে 3,500 টাকা, কালোটা 3,000 টাকা পেয়ার। সাদা হচ্ছে 3,500 টাকা, আর কালো হচ্ছে 3,000 টাকা। এইগুলো কি অ্যাডাল্ট সাইজ? যেগুলো এটা তবে এইখানে আমরা আরও দুটো পাখি দেখতে পাচ্ছি, এই পাখিগুলোর নাম? এটাও লাভবার্ড পাখি। এটা লাভবার্ড। এটার কালারটা একটু ডিফারেন্ট কালার। আগে আমরা যেগুলো দেখেছি এইগুলো থেকে একটু আনকমন কালার। তবে এটার প্রাইসটা কত? 6,000 টাকা পেয়ার। এটা হচ্ছে 6,000 টাকা পেয়ার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই লাভবার্ডের কালারটা কিন্তু খুবই আনকমন। এগুলো মনে হয় না মার্কেটে আপনি অ্যাভেলেবেল পাবেন। এটা পেয়ার হচ্ছে 6,000 টাকা। দেবেন আপনার এরকম ভালো মানের লাভবার্ড পেয়ে যাচ্ছে। তবে এখানে আমরা আরও কিছু ছোটো টাইপের কিছু পাখি দেখতে পাচ্ছি, এই পাখিগুলো নাম? এটা ফিন্স পাখি। এইখানে আমরা দেখতে পাচ্ছি কিছু ব্রাইট কালারের কিছু আমরা ফিন্স পাখি দেখতে পাচ্ছি। তবে এইগুলোর বয়স কত হবে বর্তমানে? এগুলো সব বড় পাখি, ডিম বাচ্চা করা। এগুলো সাইজ এতটুকুই থাকে, বড় হয় না। তবে এইটার প্রাইসটা কত? 600 টাকা পেয়ার। এটা হচ্ছে 600 টাকা পেয়ার। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফিন্স পাখি আছে, যেগুলো রাইট পেয়ার। এটার পেয়ার মাত্র 600 টাকা। তবে আপনারা এই পাখিগুলো নিতে পারেন। তবে এইখানে আমরা আরো কিছু আকর্ষণীয় কিছু ব্র্যান্ডিস আইটেমের কিছু বিভিন্ন কালার মিলানো কিছু আমরা পাখি দেখতে পাচ্ছি। এই পাখিগুলোর নাম? এটা বাজরিগার পাখি। এগুলো সব ডিম বাচ্চা করা বড় পাখি। এগুলো সবই ডিম বাচ্চা করা হয়েছে, তো বড় পাখি। আচ্ছা ভাই, এইখানে আমরা যেসব পাখি দেখতে পাচ্ছি এগুলো কি আমাদের বাংলাদেশি না? জি, এখানে সবগুলোই বাংলাদেশি ব্রিডের পাখি। ওকে। তো ভাই এইটার প্রাইসটা কত? এটা 800 টাকা পেয়ার। এটা হচ্ছে 800 টাকা পেয়ার। আচ্ছা, এই যে যে প্রাইস করতেছে এরপর কি দামাদামি করার সুযোগ আছে? যারা কাস্টমার তাদের জন্য কি দামাদামি করার কোনো সুযোগ আছে? এটা আপনার ক্ষেত্রে, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তখন কিছু হলেও কম রাখা হবে তাদের কাছ থেকে। তো ডিসক্রিপশন বক্সে অবশ্যই নাম্বারটা দেওয়া থাকবে, তাহলে কিন্তু আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে এই দোকানে আসতে পারেন। এটা হচ্ছে কাটাবনের একটি মার্কেট, ইউনিভার্সিটি অফ মার্কেট কাটাবন। তো আমরা এখানে এই দোকানে কিন্তু অনেক ধরনের বিড়াল ইভেন পাখিও ছিল, সব
আইটেমের সব কিছু কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। এইখানে আমরা সুবিধার মধ্যে দেখতে পাচ্ছি এইসব লালন পালন আর কি যেসব প্রোডাক্ট প্রয়োজন হয় এইগুলো কিন্তু সবই এই দোকানে পাওয়া যাবে। তো এইখানে আমরা অনেক ধরনের খাবার দেখতে পাচ্ছি, বিড়ালের ফুড, অনেক ফ্লেভারি খাবার আছে এখানে, সব আছে এ টু জেড। মানে একটা বিড়াল পালন অথবা পাখির পালনে আপনার যা যা দরকার হয় সব কিছু কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এইগুলো আসলে এখানে আমরা প্রাইসটা দিব না, কারণ মার্কেটে যেহেতু এটা সব দোকানে অ্যাভেলেবেল পাওয়া যায়, সেক্ষেত্রে কমিউনিটি মার্কেট দেখা যাচ্ছে যে একজন একটা প্রাইস দিলে তারাও হয়তো বা কমপ্লেন দিতে পারে যে আসলে এই প্রাইসটা আপনি কেন দিলেন। এই জন্য আমরা দিতে পারছি না, দুঃখিত। তো আগামী নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন। আশা করি আরও ভালো কিছু আইটেম আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। তো নাইম ভাই, আপনার দোকানে তো আমরা সব প্রোডাক্টই দেখানোর চেষ্টা করছি, যে সব কিছু ভিডিও একদম খুবই সিম্পল ফরম্যাট। তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনাদের এই দোকানের ভিডিওটি খুবই ভালো লাগবে। তো আগামী নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলেই চোখ রাখুন। আমার জন্য এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করেন আর পাশে অবশ্যই। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আসলে ভিডিওটি কেমন, কারণ আপনাদের একটি লাইকই কিন্তু আমাদের অন্য একটি ভিডিও আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করার মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো নাইম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।